আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। সাইদ ভাই, দর্শক দর্শক আপনার পরিচয়টা? আমার পরিচয় নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আপনার এখানে কি পাওয়া যাবে এবং কি দেখাবেন দর্শকদের? ভাই আজকে বাচ্চা কালেকশন করছি, তিনটা বাচ্চা রেডি বকনা, খুবই হাই কোয়ালিটি, খুব উন্নত মানের পার্সেন্টের বাচ্চা এবং দামটাও সীমিতের মধ্যে রাখছি ভাই। আচ্ছা সাইদ ভাই, চলুন আমরা বক্তা বাচ্চাগুলি দর্শকদের দেখাই। আচ্ছা ঠিক আছে, দেখান দর্শকের। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বক্তা, বয়সের একটা বক্তা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, 1 নম্বরে বক্তার জাতমান বয়সটা? ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হাই কোয়ালিটি ডবল বডির বাচ্চা, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটা দেখান, তার পাটা কতটা মোটা, কতটা হাইট এবং ডবল বডি প্লাস নেস্টেজগুলো সম্পূর্ণ মানে স্কোয়ার, মানে এর পুরো পার্সেন্টের বাচ্চা হয় না ভাই। চামচাটা অনেকটা গোল সব, মাজাটা দেখেন কতটা ভারী আর খুবই শান্তশিষ্ট ভাই। বাচ্চাটা খুবই শান্তশিষ্ট, এর মাজাটা গোল অনেকটা চড়া আর এখনই দেখেন আর বুক সমান। বাচ্চাটার বয়স 13 প্লাস চলতেছে, অল্প দিনে হিটে চলে আসবে ভাই। ওলান পালনটা দেখি। হ্যাঁ দেখান, চারটা নিপুল 4 জায়গায় আছে। দাস আবার বলছে একটু। নিপুল 4টা ঠিক আছে? হ্যাঁ, 4টা নিপুলের 4 জায়গায় অনেকটা করে ফাঁকা ফাঁকি ভাই, আর অনেকটা বড় বড় নিপুল। তাহলে স্বল্প সময় আশা করা আছে হিটে আসবে? একদম অল্প টাইমের মধ্যে ভাই, 1-1 মাসের মধ্যে কনসেপ্ট চলে আসবে। কতটা হাইট, কত বড় গোটা দেখলে দর্শক বুঝতে পারবে ভাই। পাটাগুলো অনেকটা করে মোটা মোটা এবং নেস্টেজ গিরের উপরে সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই। হ্যাঁ, দামটা কেমন রাখছেন? ভাই বাচ্চার দাম চাচ্ছি 1,15,000 টাকা। দামটা করতে পারবে? হ্যাঁ সমস্যা নাই, দরদাম করতে পারবি, আলোচনার সাপেক্ষে নিতে পারবি ভাই। বন্ধুরা শুনেন, 1 নম্বর বক্তার দাম 1,15,000। জি 1,15,000। ডবল বডির বাচ্চা, কোনো নাভি কম্বল কিছু নাই, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই। তারপর দেখছেন 2 নম্বর বকনা, এটাও বড়সড় একটা বকনা। সাইদ ভাই, 2 নম্বর এটা জাতমান বয়সটা? ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটি, খুব উন্নত মানের পার্সেন্টের বাচ্চা, ডবল বডির বাচ্চা। দর্শক দেখলেই বুঝতে হবে আসলে কতটা পার্সেন্ট এবং ভবিষ্যতে কতটা হাইট হবে ভাই। একটা বিগ বডির গাভী হবে আল্লাহ পাক বাচ্চা রাখলে, এবং 4টা পা দেখান যে কত মোটা মোটা, পরিপূর্ণ খাইটের মতন মোটা ভাই, একদম স্কোয়ার, মাজাটা কল অনেকটা কল ভারী ভাই। হ্যাঁ ওলান পালানটা দর্শকের দেখান ভাই। 4টা নিপুল 4 জায়গায়, অনেকটা করে দূরত্ব ফাঁকাফাঁকি আছে ভাই। ওলান ভালো আছে? অসাধারণ ভাই, আর খুবই শান্তশিষ্ট। এইসব বকনা বাচ্চা যদি শান্তশিষ্ট না হয় তাহলে দুর্দান্ত কল খুবই সমস্যা। যে তাহলে 2 নম্বর এটাও রেডি টাইপের? জি ভাই, এটাও রেডি টাইপের, এটাও 13 প্লাস বয়স আছে, খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটার 4টা পাও দেখেন ভাই, মানে একটা গরু যে আসলে 10 মণ 8 মণ ওজনের ওয়েট রাখার মতো সে ক্ষমতাগুলো এনার মধ্যে আছে ভাই। আর 2 নম্বর এটার দামটা কেমন রাখছেন? ভাই এটার দাম চাচ্ছি 95,000 টাকা ভাই, সিঙ্গেল। 2 নম্বর পর্দাটা 95,000? জি 95,000 টাকা। দেখছেন এটা 3 নম্বর বকনা, এটা খাওয়া দাওয়া ঠিক আছে। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা, ডবল বডির বাচ্চা। দর্শক দেখলেই বুঝতে পারবে আসলে এই বাচ্চাগুলো কতটা পার্সেন্ট এবং ভবিষ্যতে কতটা বড় হবে ভাই। খুবই হাই কোয়ালিটি, মাথাটা তো একেবারে ছোট ভাই, মানে এর বর্ণনা আর কি বাদ বাকি দর্শক দেখতে বলছে। চামচুচাগুলো প্রত্যেকটা গরু একেবারে সব ভাই, এবং মাথাটা কতটা চড়া দেখছেন, বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই ভাই। ওলান পালান ঠিক আছে? হ্যাঁ 4টা নিপুল দেখেন ভাই, দর্শকের দেখেন, দেখছেন কত জায়গা ভাই, অসাধারণ জায়গা। থমথম করে 4টা নিপুল অনেকটা করে ফাঁকা ফাঁকে, অনেকটা বড় বড়। 3 নম্বর এটা কি রেডি টাইপের? এটাও রেডি ভাই, এটারও প্রায় 13 মাসের মতন বয়স আছে। এইগুলা বাচ্চা ভাই 1-1.5 মাসের মধ্যে প্রত্যেকটা বাচ্চা কনসেপ্টে চলে আসবে, প্রত্যেকটা সেফজনের বাচ্চা। এইটাগুলো যা আসে 1-1.5 মাস লালন পালন করে নিজ হাতে বীজ দিতে পারবে ভাই, আর খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা হবে ভাই। দামটা কেমন রাখছেন? এটার দাম চাচ্ছি ভাই 88,000 টাকা ভাই।
3 নম্বর বক্তাটা 88,000। 88,000 টাকা ভাই। এটা দেখলেন ভাই 1 নম্বর রেডি টাইপ বক্সা, 13+ বয়স আছে ভাই, খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা ভাই। এটা ছিল ভাই সিরিয়াল নম্বর 2 নম্বর বাচ্চা, এটাও 13+ বয়স, 1 মাসের মধ্যে কনসেপ্টে চলে আসবে, ডবল বডি বাচ্চা, খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই। এটা ছিল সিরিয়াল নম্বর 3 নম্বর বাচ্চা ভাই, এটাও 13 মাসের মতন বয়স আছে, খুবই হাই কোয়ালিটি, খুব উন্নত মানের পার্সেন্টের বাচ্চা। 3টে বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে দাম রাখছে 2,80,000 টাকা ভাই। 3টা গরুই রেডি বক না, একবারে সীমিত দাম, অল্প দামের মধ্যে সাপ্লাই দেবো ভাই। যে 3টা গরু দেখালাম খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা। এইসব বাচ্চা আসলে দর্শক ভাই নিলে লসের কোনো সম্মুখীন হবে না। 3টা বাচ্চাই সেফ জনের বাচ্চা, 1 মাসের মধ্যে এগুলো কনসেপ্টে চলে আসবে। এক কথায় 3টাই রেডি ভাই। সিঙ্গালে নিলে সিঙ্গালের দামটা বললাম, আর 3টা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে 2,80,000 টাকা দাম পড়বে ভাই। এসব বাচ্চা নিয়ে খামার করলে লসের সম্ভব, যতই দিন যাবে তত টাকা পয়সা বাড়বে, কমের মুখে কোনো সম্মুখীন নেই ভাই।